নমস্কার বন্ধুরা, আমি শিল্টু বেরা আপনাদের সকলকে স্বাগত জানাই ইওর মেড লাইফ চ্যানেলে। বন্ধুরা, আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো শুকনো কাশি ও কফ কাশির সিরাপ। তো বন্ধুরা, শুকনো কাশি ও কফ কাশি কী, সেখানে কোন সিরাপ ব্যবহার করা উচিত, সেই সিরাপের সাইড এফেক্ট কী কী রয়েছে, সেই সিরাপের ডোজ কী কী রয়েছে, সেই সিরাপটা কোন কোন মেডিসিনের সাথে নেওয়া উচিত নয় এবং কোন কোন মেডিসিনের সাথে নেওয়া উচিত, সেই সিরাপটা কোন কোন রোগে নেওয়া উচিত নয়, এটাও কিন্তু জানাটা অত্যন্ত জরুরি। কারণ মেডিসিনের বিষয়ে অর্ধেক জ্ঞান আপনার জীবনের জন্য হানিকারক হতে পারে। তো চলুন জেনে নেব শুকনো কাশি ও কফ কাশি কী। শুকনো কাশিতে সাধারণত কফ থাকে না বা থাকলেও খুবই সামান্য পরিমাণে, আর শুকনো কাশি রাতের বেলায় বেশি দেখা যায়, আর কফ কাশিতে আপনার কফের পরিমাণটা অনেকটা বেশি থাকে। তো এটিই তফাৎ। তো আমার হাতে যে মেডিসিনটা রয়েছে বন্ধুরা, এর নাম হচ্ছে মিউরিল ডিএক্স, আর এর দামটা দেখে নেবো। এর দামটা হচ্ছে মাত্র 70 টাকা দাম। তো এটি মেডিমাইন্ড কোম্পানি বানিয়েছে, খুবই একটা ভালো কোম্পানি। তো চলুন এরপর দেখে নেব এতে কী পরিমাণে কোনটা কম্পোজিশনে রয়েছে। এতে রয়েছে আপনার ডেক্সোমেথোরফান, গুয়াফেনিসিন, ক্লোরফেনিরামাইন মেলিয়েট, অ্যামোনিয়াম ক্লোরাইড, সোডিয়াম সাইট্রেট, মেন্থল। তো এটি হলো এর কম্পোজিশন। তো চলুন এরপর দেখে নেব এতে কোনটা কী কী পরিমাণে রয়েছে, কোন কোন কম্পোজিশনটা। তো চলুন দেখা যাক, দেখুন এরপরে দেখাচ্ছি আপনাদের। তো এতে আপনার রয়েছে, ভালো করে দেখবেন, এতে রয়েছে আপনার ডেক্সোমেথোরফান 10 mg, গুয়াফেনিসিন 50 mg, ক্লোরফেনিরামাইন 4 mg, অ্যামোনিয়াম ক্লোরাইড 120 mg, সোডিয়াম সাইট্রেট 125 mg, মেন্থল 5 mg। তো এটি এর যে কম্পোজিশনের পরিমাণ সেটা রয়েছে। তো চলুন এরপর দেখব কোনটা মানে এই মলিকিউলটা কীভাবে কাজ করে, এটাও জানা দরকার এরপর আমাদের। তো সাধারণত কী হয়, ডেক্সোমেথোরফান আমাদের ব্রেনের কাপ সেন্টারে গিয়ে তার সক্রিয়তা কমিয়ে দেয়, যার ফলে আমাদের কাশি কমে যায়। ক্লোরফেনিরামাইন হলো একটি অ্যান্টি অ্যালার্জিক। এটা আপনার নাক দিয়ে জল ঝরা, চোখ ছলছল করা, নাক ছিটানো এই ধরনের লক্ষণগুলোকে বন্ধ করে দেয়। অ্যামোনিয়াম ক্লোরাইড বুক থেকে কফকে বের হতে সাহায্য করে। সোডিয়াম সাইট্রেট কফকে পাতলা করতে সাহায্য করে। আর মেন্থল আমাদের শ্বাসনালীকে খুলে দেয়, যাতে আমাদের শ্বাস নিতে অসুবিধা না হয়। তো বন্ধুরা, চলুন দেখে নেব এর ক্যাপটা। তো এর ক্যাপটাতে দেখবো যে কোনটা কি এর মেজারিং করা রয়েছে। এতে রয়েছে আপনার এক সাইডে 7.5 ml ও 2.5 ml, আর এর অপর পাশটাতে দেখে নেব, অপর পাশে রয়েছে আপনার কত 10 ml ও 5 ml। এটা কোম্পানির থেকে খুবই একটা ভালো সিস্টেম রয়েছে আপনার ওষুধটাকে বা সিরাপটাকে মেজারিং করার জন্য, যেখানে 4টা ভাগে ভাগ করা হয়েছে, 10, 5, 7.5 ও 2.5। তো এটা খুবই সুন্দর। তো চলুন এরপর দেখে নেব এর ডোজটা কী কী রয়েছে। এই ডোজটা কিন্তু খুব ভালো করে একটু লক্ষ্য রাখবেন। দেখুন এখানে ডোজটা, এর ডোজ হচ্ছে বড়দের জন্য 1 থেকে 2 চামচ দিনে 3 থেকে 4 বার, 6 বছর থেকে 12 বছরের বাচ্চাদের হাফ চামচ থেকে 1 চামচ দিনে 3 থেকে 4 বার, 6 মাস থেকে 6 বছর পর্যন্ত বাচ্চাদের 1/4 চামচ থেকে হাফ চা চামচ দিনে 3 থেকে 4 বার, 3 মাস থেকে 6 মাসের বাচ্চাদের 1/4 চামচ দিনে 3 বার। তো খুব সুন্দরভাবে এখানে কোম্পানির থেকে এর ডোজটা বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কোম্পানির থেকে বললেও আমি এটাই বলবো যে যে কোনো মেডিসিন ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। তো চলুন দেখে নেব সাইড এফেক্ট কী কী আছে। এতে আপনার খিদে কম লাগতে পারে, আপনার মুখ শুকোতে পারে, আর আপনার ঘুম লাগতে পারে। এটি সাধারণত এর সাইড এফেক্ট। তো চলুন এরপর জেনে নেব এর সেফটি অ্যাডভাইস কী কী রয়েছে। তো এটি আপনি লিভার রোগে নিতে পারবেন না, আপনি যদি প্রেগনেন্সিতে থাকেন আপনি এটি ব্যবহার করতে পারবেন না। তো বন্ধুরা, এই সিরাপটা আপনারা বেশিরভাগ মেডিকেল শপ থেকে পেয়ে যাবেন। তো যদি এই নামে না পান তাহলে আপনারা এর কম্পোজিশনটা বলেও এই সিরাপটা নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকবেন। থ্যাংক ইউ।